প্লেনের রং সবসময় সাদা হয়, কিন্তু কেন? চলুন এর পিছনের কারণগুলি জানা যাক। 1 নম্বর কারণ, সাদা রং অন্য রঙের চেয়ে খুব কম তাপমাত্রা শোষণ করে, তাই প্লেনের ভিতরে তাপমাত্রা ঠিকঠাক থাকে। 2 নম্বর, সাদা রঙে কোনো ডিফেক্ট থাকলে সবচেয়ে আগে চোখে পড়ে এবং সেই জন্য তাকে সবচেয়ে আগে ঠিক করা যাবে। 3 নম্বর কারণ, এটি সবচেয়ে ইন্টারেস্টিং কারণ, একটি প্লেনকে রং করতে প্রায় 2 কোটি টাকা খরচ হয়, আর সাদা রং খুব কম বিবর্ণ হওয়ায় প্লেনকে অনেক দিন রং করতে হয় না এবং এর জন্য এর পিছনে খরচ কম হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেল।